এই দেখো এই দেখো হেলিকপ্টারের মতো দেখতে। এই মাছটা আজকে জাল ফেলেছিলাম, জালে পড়েছে, দেখেছো? এই দেখো এই দেখো হেলিকপ্টার হুস উড়ে চলে যাবে এবার। চোখগুলো দেখো এইখানে, এই দেখো এই দেখো এই দেখো, এইখানে একটা এই দুটো চোখ ওদের, ওই দেখো এইখানে এই দুটো নাক, ছিদ্র কত বড় বড় হয়। ল্যাসটা দেখো, ল্যাসটা এই দেখো। এটা ওইদিকে একটা পচা পুকুর আছে, সেই পুকুরে কেউ নামে না, সেই পুকুরে এটা ছেড়ে দেবো। ছেঁচার সময় দেখা যাবে কত বড় হয়েছে। এখন ওই পুকুরে ছেড়ে দিচ্ছি। হেলিকপ্টার উড়ে যাও, হুস।